বন্ধুরা, এটা ছিল আমার ছাদ বাগানের আনা 6 টাকা দিয়ে এই ডালিয়ার গাছটা। ছোট ছোট ছিল যখন লাগিয়েছিলাম, প্রথমে একটা ফুটেছিল ভিতরে, ওটা একদম চুপসে গেছে। আর এই যে এত বড় হয়েছে গাছটা, দেখুন কত বড় হয়েছে। যখন এনেছিলাম তখন এরকম চারা ছিল, এরকম এরকম ছোটো চারা ছিল। এই চারা এরকম এই ছোটো ছিল, তারপরে আস্তে আস্তে এত বড় হয়েছে। এই একটা রং দেখুন কত সুন্দর, রংটা এখনও, পাপড়িগুলো এখনও সব মেলেনি, এখনও এত সুন্দর হয়েছে না। আর এখানে একটা হয়েছে, এটা হয়েছে, এই গাছটা পুরো ভেঙে ভেঙে গেছে ডালটা। এইটা একটা হয়েছে, এই যে দেখুন কত সুন্দর হয়েছে।